Hi friends, I'm Mirajul, back again another video. So guys, आशा करी तुम्हारा सबाई भालो आछो और भालो थेको। तो आज आमार सेकेंड वीडियो बेसिक्स गिटार लेसनेर उपरे। तो आगे दिन आमी बेसिक्स लेसन हाँ वीडियो नम्बर वन आमी दिएछिलाम, सेटिते आमी गिटारेर ब्यापारे तोमादेरके बोलेछिलाम। हाँ गिटारेर की की निये गठित, हाँ तादेर नाम, हाँ सब डिटेल्स इनफरमेशन तोमादेरके दिएछिलाम। तो आज आमरा तोमादेरके बोलबो, आज जे लेसनटी तोमादेरके शेखाबो सेटी हलो हाउ टू चूज परफेक्ट गिटार। तो तुमी किभाबे एकटी परफेक्ट गिटार चूज करबा बा किनबा। हाँ तो जारा गिटार किनबार खूब इच्छे आछे बा शिखार इच्छे आछे, हाँ जारा एखनो गिटार किनोनि तादेर जन्य खूब हेल्प करते पारि आमी बा करब तोमादेरके। तो भिडियोटी खूब भालोभावे देखबा गुरुत्वपूर्णभावे। तो जारा गिटार किनबो भावछो तारा आमार भिडियोटा देखो। हाँ आमी तोमादेरके बोले देबो एकटा परफेक्ट गिटार किभाबे किनबा। तो बंधुरा आमी बोलबो ना जे आई एम ए गुड टीचार बा परफेक्ट टीचार, बाट आमी बोल आमार जेटा एक्सपिरियन्स आमार जेटा अभिज्ञता, हाँ तोमादेरके शेयार करबो। तोमादेरके खूब इजिली भावे बोलबो, कोनो डिटेल्से जाबो ना, खूब इजिली हाँ खूब कमन भावे बोले देबो। तो चलो आमरा शुरू करा जाक। तो बंधुरा ए भिडियोटार जेतु भालो लागे तो प्लिज लाइक करबा, शेयर करबा और कमेंट करते भूलियो ना, और अवश्य आमार चैनलटा सबसक्राइब कर दिओ। तो तोमादेरके एइभावे आमी प्रचुर हेल्प करब। हाँ तो चलो आमरा जल्दी करे किभावे एकटा गिटार चूज करब शिखे नि। मेरा गिटार चैनल को सर्च कीजिए एंड इस लाल सब्सक्राइब बटन को क्लिक कीजिए एंड इस बेल आइकन को दबाइए मेरा गिटार के जुड़े सब वीडियो सबसे पहले देखने के लिए। तो बंधुरा एटी आमार एकटा एकॉस्टिक गिटार, एकॉस्टिक साउंड करे, एटा आमार फर्स्ट गिटार गाइस। एटा दिए आमी शुरुआत करेछिलाम आमार गिटार लाइफ। तो एटी आमी पार्चेस करेछिलाम अमेज़न थेके, अनलाइन एकटा डिलिवरी कम्पानी, हाँ अनलाइन एक कम्पानी सब गाइज अमेज़न एर एटी किनेछिलाम प्राय 1999 टाकाय। हाँ ये गिटार्टा तारपरे आमी मडिफाई करेछिलाम, खूब सुंदर एक गॉर्जियस लुक दिएछिलाम। एटा आमार फार्स्ट गिटार। तो बंधुरा जखनी एक परफेक्ट गिटार किनबा, फार्स्ट परफेक्ट गिटार किनबा बा प्रथम गिटार किनबा बा प्रथम गिटार किने शिखबा बा काउके गिफ्ट दिबा, तो प्रथमे एकटा माथा एकटा चिंता निये चले आसबा जे आमाके गिटारटा शिखते हबे। हाँ प्रथम भालोभावे तो आमाके जे कोनो एकटा गिटार किनलेई हबे हाँ शिखार जन्य। तो बंधुरा आमार जेटा एक्सपिरियन्स आमी बोलबो तोमादेरके जे एकटा खूब लो रेंजेर, हाँ खूब लो रेंज बोलबो ना किन्तु मीडियम रेंजेर, हाँ तीन थेके दो थेके तीन हज़ार मध्य एकटा भालो एकटा गिटार किने नेबा कम रेंजेर मध्य। बिकज जखनी प्रथम केउ गिटार शिखे ना, जेमन आमरा आमादेर गिटार शिखा होये गेछे मिनिमाम होच्छे माने भालोभावे बाजते पारछि, हाँ कोनो स्ट्रामिंग करछि, तखन आमादेर प्लेक्टम जेटा पिक बोलछि सेटा नीचे नीचे स्ट्रोक हय ना, एइभावे हाँ क्रैश हय ना, হ্যাঁ বডিতে এইভাবে উপরে ক্র্যাশ হয় না। হ্যাঁ আর তোমরা প্রথম শিখবা তো তখন তোমাদের ক্র্যাশ হবে এইভাবে, তখন এখানে ক্র্যাশ পড়বে, হ্যাঁ এখানে ক্র্যাশ পড়বে বা গিটারটা পড়ে যাবে, হ্যাঁ প্রচুর ড্যামেজ হবে। তো তার জন্য বন্ধুরা প্রথমে একটা পারফেক্ট কম দামের গিটার কিনে নেবা, ওটাতে প্রায় এক বছর শিখবা, তারপরে একটা ভালো গিটার কিনে নেবা। তো আমি বলবো না যে কম দামের গিটার কিনো, যাদের বাজেট ভালো আছে তারা ভালো দামের গিটার কিনবা। হ্যাঁ আমি কটা গিটারের ডিসক্রিপশান আমি বলে দেবো নিচে, হ্যাঁ আমার ডিসক্রিপশান বক্সে কিছু গিটারের লিঙ্ক আমি দিয়ে দেবো, দেখবা ভালো হলে কিনবা, হ্যাঁ না ভালো হলে কোনো ব্যাপার নাই তোমরা সব থেকে কিনতে পারো। তা বাট চলো আমরা জেনে নিই গিটার কীভাবে কিনবো। তো বন্ধুরা এটা আমার অ্যাকোস্টিক গিটার, অ্যাকোস্টিক সাউন্ড করে, এটা বড় গিটার না মিডিল মানে ছোট গিটার একটা আমার, খুব সুন্দর গিটার পারফেক্টলি ধরা হয়। হ্যাঁ এটা কম দামের গিটার। তো চলো আমরা গিটার কিভাবে কিনব। তো বন্ধুরা চলো প্রথম আমরা দেখে নেব গিটারের
হেড থেকে প্রথম, হ্যাঁ মাথা থেকে। তো বন্ধুরা এটা গিটারের মাথা, ওকে হেড। তো প্রথমে দেখে নেবা গিটারের টিউনিংগুলো, হ্যাঁ টিউনিং কীগুলো ঠিকভাবে ঘুরছে, অ্যান্টি ক্লক ওয়াইজ ঘুরছে বা ঠিকভাবে ক্লক ওয়াইজ ঘুরছে, এভাবে সবগুলো দেখে নেবা। হ্যাঁ পারফেক্টলি, কোনো না হিড়ালড়া না করে, হ্যাঁ কোনো লুজ না হয়ে থাকে, ঠিকভাবে যেমন পারফেক্ট ঘোরে। হ্যাঁ একবার টাইট করে টিউন করে দেখে নেবা সব কিছু। হ্যাঁ তারপরে পেছন ধারে আমি চলে যাই, এটা কম দামের গিটার, তার জন্য এটার স্ক্রুগুলো এখন নিউ মডেলের মতো না, হ্যাঁ পুরাতন মডেলের এইগুলো। তো যেগুলো দামি গিটার পাবা সেগুলো খানিক আলাদাভাবে পাবা, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। আমার একটা গিটার আছে যেটা সেকেন্ড গিটার, সেটাতে এরকম পেয়ে যাবা বন্ধুরা। হ্যাঁ এরকম এরকম থাকবে, খুব সুন্দর এগুলো। হ্যাঁ যদি পারো তো লিবা, আর আর যাদের কম থাকবে সেটা এটা। তো ফার্স্ট পয়েন্ট, হ্যাঁ কীগুলো যেমন ঘোরে ঠিকভাবে ঘোরে ফার্স্ট দেখে নেবা, তারপরে আমরা চলে আসবো গিটারের ফ্রেডবোর্ড। তো এই ফ্রেডবোর্ডটা আমার কম দামে, তার জন্য খুব অত বলবো না ভালো, কিন্তু হ্যাঁ চলে চলার মতো, শিকার মতো। তো এই ফ্রেডবোর্ডে ফার্স্ট তোমরা দেখে নেবা প্রথমে অ্যাকসেন্টটা। হ্যাঁ এই অ্যাকসেন্টটা, এই যে ফাঁকটা, এই এই দেখতে পাচ্ছ এই নিচের ফ্রেডবোর্ড আর তারের মাঝে যে গ্র্যাপটা আছে সেইটা যেমন, হ্যাঁ এই গ্র্যাপটা যেমন না বেশি, যেমন হ্যাঁ ছোট্ট একটা পিক যেমন ঢুকে, একটা পিক মিনিমাম 1 মিলিমিটার, 90 মিলিমিটারের একটা নিয়ে নেবা, যেমন পিকটা ঢুকে বার হয় সেইভাবে একটা নিয়ে নেবা, যেমন হাই অ্যাকসেন্টটা হাই না থাকে না লো থাকে, ঠিক পারফেক্টলি থাকে। তো এভাবে চুজ করবা, দেখে নেবা। আর ফ্রেডবোর্ডটা যেমন ঠিক থাকে, আমার এটা কম দামের ফ্রেডবোর্ড, তার জন্য অত ফ্রেডবোর্ডটা ভালো না। ফ্রেডবোর্ডটা দেখে নেবা স্লাইড করে প্রথমে, হ্যাঁ ঠিকভাবে স্লাইড হচ্ছে কি না, এটা আমার অত দামের গিটার না, তার জন্য স্লাইডটা ভালোভাবে হয় না এই গিটারে, কিন্তু হ্যাঁ প্র্যাকটিস করানো যায়। হ্যামার পুল আপগুলো হচ্ছে কি না এইভাবে। হ্যাঁ তারপরে সেকেন্ড পয়েন্ট, প্রত্যেকটি ফ্রেটের টিউনগুলো দেখে নেওয়া এইভাবে। হ্যাঁ এই বাজ শব্দ হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে একটা শব্দ আলাদা, তারপরে এই ফ্রেটে যাচ্ছি তো তো একটা বাজ শব্দ হচ্ছে থাপ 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 করে, এগুলো যেমন না হয়, এটা আমার অ্যাকসেন্টটা টেরিয়ে গেছে তার জন্য শব্দটা হচ্ছে। তো যখনই দেখবা অ্যাকসেন্ট একদম স্ট্রেট নিয়ে নেবা বন্ধুরা। হ্যাঁ এই অ্যাকসেন্টটা মানে এই বডি আর এই অ্যাকসেন্ট যেমন স্ট্রেট থাকে, চোখে দেখে কিনে নেবা বন্ধুরা। তো এইভাবে প্রেস বাজিয়ে বাজিয়ে দেখবা, হ্যাঁ যেহেতু থাপ থাপ শব্দ হয় এই বাজ শব্দ হচ্ছে, তাহলে গিটারটা দেখবা যে ড্যামেজ আছে খানিক। হ্যাঁ এইভাবে তো পারফেক্টলি ফ্রেডবোর্ডটা দেখে নেবা। আর ফার্স্ট পয়েন্ট বন্ধুরা, গিটার কিনতে গেলে হ্যাঁ কিছু এক্সপিরিয়েন্স দরকার বন্ধুরা। তুমি যদি পারো তোমার টিচার বা তোমার কোনো বন্ধু যারা এক্সপিরিয়েন্স আছে গিটার বাজার 2 বছর 3 বছর, হ্যাঁ বা কোনো গিটার শপে তোমার চেনার জানার গিটার শপ, হ্যাঁ তোমাকে তুমি বিশ্বাস করো, হ্যাঁ তার কাছে চলে যাওয়া, বলবো হ্যাঁ আমি পারফেক্ট টাকা দেবো, আমাকে কাকু বা আঙ্কেল আমাকে একটা ভালো গিটার দিয়ে দিন, হ্যাঁ কিনে দিন যেমন ভালো হয়, দেখবা দিয়ে দিবে। তো এটা তারপরে আমরা চলে যাব বডিতে। বডি এটা আমার ছোটো গিটার, তার জন্য বডিটা তো বেশি বড় না। আর হ্যাঁ এই বডিতে দেখবা ঠিকভাবে আছে কি না, ঠিকভাবে সোজা আছে, হ্যাঁ কোনো ড্যামেজ আছে কি না। তারপরে চলে যাওয়া ব্রিজ, গাইজ এই ব্রিজটা দেখে নেবা, এই ফাঁকগুলো দেখে নেবা, এই ফাঁকগুলোতে পিক ঢুকছে কি না, আমার এইটা খানিক খারাপ আছে তার জন্য ফাঁকটাতে পিক ঢুকে যাচ্ছে, এইগুলো পিক ঢুকলে নিবা না গাইজ বন্ধুরা। হ্যাঁ তো আমি একটাই সাজেশন দেবো তোমাদেরকে, তো তোমার কোনো দোস্ত, হ্যাঁ বা ফ্রেন্ড, তোমার কোনো টিচার গিটার বাজায় যাদের এক্সপিরিয়েন্স আছে, বা কোনো শপ তোমার চেনার জানার গিটার শপ, তাদের কাছে গিটার কিনে নেবা।
বা আমি বলবো অনলাইন শপিংয়ে কিনতে পারো, হ্যাঁ ওরা ভালোই দেয়, না হলে রিটার্ন দিয়ে দেওয়া কোনো ব্যাপার নেই। তো এইভাবে একটা পারফেক্ট গিটার চুজ করবা বন্ধুরা। হ্যাঁ আমার যে এক্সপিরিয়েন্স সেটা তোমাদেরকে সিম্পলিভাবে বললাম, আমার যেটা এক্সপিরিয়েন্স আমি বলবো যে কাউকে নিয়ে গিয়ে একটা গিটার কিনবা, বিকজ যখন গিটার শিখবা তুমি নিজে একাই কিনবা তখন বুঝতে পারবে না যে গিটারটা ঠিক আছে কি না ভালো আছে, আর দোকানদাররাও বল দেবে না, ওদের বিক্রি করা নিয়ে দরকার। তো তুমি ফার্স্ট পয়েন্টিংয়ে নেবা যে তোমার একটা বন্ধু, হ্যাঁ যাদের এক্সপিরিয়েন্স আছে 2 বছর 3 বছর, বা কোনো টিচার বা ভালো একটা কোনো গিটার ম্যানকে নিয়ে যাবা গিটার কিনতে। তাই এটাই আমি বলবো, এটাই আমার এক্সপিরিয়েন্স বা আমি যে তোমাদেরকে শেয়ার করলাম, হ্যাঁ আর কোনো কিছু না। তো বন্ধুরা এটা আমার ফার্স্ট গিটার, প্রায় 2000 পড়েছিল, 1999 টাকা। তো প্রথমে আমি বলবো আমার সাজেশন হিসাবে তোমরা প্রথমে কিনে নেবা একটা সিম্পলি কম দামের গিটার। হ্যাঁ দেখবো অনলাইন মার্কেটে খুব কম দামের পাওয়া যাচ্ছে, বা সেকেন্ড হ্যান্ড গিটার কোনো কারোর কিনে নেবা। হ্যাঁ তারপরে প্র্যাকটিস করবা প্রায় 1 বছর মতো, বা কেউ কিনতেও পারো যাদের টাকা আছে, হ্যাঁ তাদের রেঞ্জটা বেশি আছে তারা কিনে নেবা। আমি বন্ধুরা আমার ডিসক্রিপশানে আমি কিছু গিটারের, হ্যাঁ আমার ডিসক্রিপশানে আছে কিছু গিটারের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নেবা কোন গিটারটা ভালো। হ্যাঁ আমি নাম দিয়ে দেবো টপ 5 গিটারগুলো, হ্যাঁ দেখবা ভালো লাগলে কিনে নেবা। তো এটা আমার ছিল এক্সপিরিয়েন্স বা তোমাদেরকে বললাম। তো বন্ধুরা এই ভিডিওটাতে আমি যদি লাইক করে থাকি তো প্লিজ আমার ভিডিওটাকে লাইক করে দেবা, হ্যাঁ আর ভিডিওটাকে শেয়ার করবা, কমেন্ট করবা, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা লাল বাটন প্রেস করকে, আর পাশে একটা বেল আইকন আছে ওই বেল আইকনটাকে টিপে দেবা, তো যখনই আমি নতুন কোনো আপডেট নিয়ে চলে আসবো তোমাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আর জলদি করে শিখে নেবা। তো টাটা, টেক কেয়ার গাইজ, ইস লাল সাবস্ক্রাইব বাটন কো ক্লিক কিজিয়ে, অ্যান্ড ইস বেল আইকন কো দবাইয়ে, অ্যান্ড লাইক করনা মত ভুলিয়ে, মেরা গিটার সে জুড়ি সব ভিডিও সবসে পেহলে দেখনে কে লিয়ে।